নমস্কার, বং কানেকশানের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার, অফিসের দিন, তাই একবার অ্যালার্ম বাজলে আর শুয়ে থাকার অপশান নেই, উঠতেই হবে, সে বাইরে যতই অন্ধকার হোক না কেন। ঘুম থেকে উঠে সবার আগে প্রথম কাজটাই হলো বয়লার চালানো। এখানে তারই ধোঁয়া বেরোচ্ছে। এক পাশের গ্যাসে সবার আগে চাটা বসাই, তারপর অন্য কথা। ব্রেকফাস্টে আজকে ব্রেড বাটার, মাশরুম আর ডিমের পোচ। মাশরুমটাকে এয়ার ফ্রায়ারে বানাবো, তাই সবার আগে মাশরুমটাকে কুচিয়ে নিয়ে অল্প একটু নুন আর তেল মাখিয়ে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিই। এয়ার ফ্রায়ারে মাশরুমটা হতে হতে আমার এদিকে ডিম আর ব্রেডটা করা হয়ে যাবে। এয়ার ফ্রায়ারটা এসে সকালবেলা ব্রেকফাস্টে আমার একটা বড় হেল্প হয়েছে। তা না হলে আরও 30 মিনিট আগে উঠতে হতো ঘুম থেকে। ডিমের পোচটা এবার চটপট বানিয়ে ফেলি, ওদিকে আমার চাটাও হয়ে এসেছে। ব্যাস, ব্রেকফাস্ট রেডি, এবার খেতে দিয়ে দিই। এই পার্সেলটার জন্য সৈকত সকাল থেকে অপেক্ষা করছিল, ফাইনালি এসেছে। কদিন আগেই ফাইনালি আমাদের বাড়ির জন্য একটা রোবো ভ্যাকিউম ক্লিনার অর্ডার করেছিলাম, সেটাই আজকে এলো। এতদিন আমাদের কাছে যেটা ছিল সেটা অন্য একজনের, উনি কদিন ব্যবহারের জন্য দিয়েছিলেন আমাদের, কিন্তু ওনার জিনিস তো ওনাকে ফেরত দিতে হবে, তাই নিজেদেরটা কেনা হলো ফাইনালি। আমি এত করে বললাম এখন থাক, সন্ধেবেলা না হয় আনবক্সিং করা যাবে, কে শোনে কার কথা। বাড়িতে কোনো নতুন জিনিস এলে সঙ্গে সঙ্গে সেটাকে খুলে ফেলতে হবে, আর তার উপরে যদি হয় সেটা মেশিনারি বা টেকনিক্যাল কোনো জিনিস, ব্যাস তাহলে আর ধরে কে, আসা মাত্রই তাকে খোলা চাই। আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল বলে বাড়ি থেকেই কাজ করছিল, নেহাতি সাত সকালে কেউ মিটিং রাখেনি, ওই কারণেই এসে রোবট খুলতে শুরু করে দিয়েছে। এদিকে আমার যে 1000 ঘন্টা কাজ পড়ে আছে সে আর কে বোঝাবে। যা হোক, শুনবে না যখন কি আর করব, খুলেই দেখি এই মেশিনটা অন্তত ঠিকঠাক চলছে কি না। আগের বারে যেটা অর্ডার করা হয়েছিল টেকনিক্যাল ফল্ট থাকায় সেটা রিটার্ন করে দিতে হয়েছিল, সে কারণেই একটু চিন্তায় তো আছি যে এই মেশিনটা আবার ঠিকঠাক এলো কি না। অনেক দিন ধরে খোঁজাখুঁজি করে রিসার্চ করে ভাই আর সৈকত মিলে ফাইনালি এই জার্মান ডিভট কোম্পানির এই মেশিনটা অর্ডার করেছিল। এটাতে একটা ভালো ব্যাপার হলো যে ভ্যাকিউমের সাথে সাথে মপিংও হয়, মানে ঘর ঝাড় দেওয়া তো হবেই, চাইলে সাথে ঘর মোছাও হবে এই রোবট দিয়ে। তাছাড়া আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এতে নাকি লাইডার টেকনোলজি আছে, মানে লেজার টেকনোলজি দিয়ে সামনে কি অবজেক্ট আছে সেটা ডিটেক্ট করতে পারে। আর ঠিক সে কারণেই ঘরের মধ্যে রাখা ফার্নিচার কিংবা অন্যান্য জিনিসপত্রে ধাক্কা খাওয়ার প্রবাবিলিটি একটু কমে যায়। সবার আগে এই রোবটের সাথে বক্সে কি কি এসেছে সেগুলো বের করে নিচ্ছি, তারপর ম্যানুয়াল পড়ে রোবট সেট করা যাবে। আর এই যে এই প্যাকেটে আছে মপিং প্যাড, মানে মোছার কাপড়, এর সাথেই গোটা কতক ফ্রিতে দিয়েছে মনে হয়। এই ব্র্যান্ডটাতে একটা ভালো জিনিস দেখলাম, সব কিছুই একটা করে এক্সট্রা দিয়েছে, যেমন এই মপিং প্যাড, ব্রাশ, ক্লিনিং ব্রাশ, ফিল্টার, মোছার জন্য ওয়াটার ট্যাঙ্ক ইত্যাদি ইত্যাদি। একটু বেলা হতে কি সুন্দর রোদ উঠেছে আজকে। আমার এই ঠাকুরের ওপর সকালের রোদ যখন এসে পড়ে মনটাই ভালো হয়ে যায় যেন। এই যে সামনের এই উঁচু অংশটা বোধহয় লাইডার, আর এই সামনের দিকে এইখানটাতে আছে বোধহয় ক্যামেরা। এই ক্যামেরা লেন্সটাকে প্রোটেক্ট করার জন্য এর সাথেই একটা এরকম ক্যামেরা লেন্স কভার বলে দিয়েছে, তো আলাদা করে কিনতে হবে না, কারণ এটা ঘুরতে ঘুরতে অনেক জায়গায় ধাক্কা লাগবে এই যে ক্যামেরাটা, তো সেই কারণে এই প্রোটেক্টরটা লাগালে সহজে নষ্ট হবে না আর কি। আর সৈকত এই যে ম্যানুয়াল পড়ছে, ম্যানুয়ালটা দেখি, এই তো স্টেপ বাই স্টেপ। এবার এই ম্যানুয়াল দেখে দেখে এটাকে সেট করতে হবে। এর এই পেছনের দিকটাতে মপিং এর অপশনসটা কোথায় জানো? এই যে এর পেছন দিকটাতে এইটা মপিং এর অপশন, এটা দিয়ে মপ হবে মানে মোছা, আর এই সাকশন হবে এই যে এই জায়গাটা, আর এইগুলো লাগাতে হবে এখানে, তো ওটা দিয়ে সাকশন হবে। এটা এর হুইল, এটা দিয়ে ঘোরে, এই দুটো সুইচ দিয়ে এটা আনলক হয়। এটা একটা এক্সট্রা দিয়েছে, এইটা একটা দিয়েছে, এর মধ্যে জল ভরতে হয় মোস্টলি বোধহয়, তাই তো। এই যে ফিল দ্য রিজার্ভার ফর মপিং,
অ্যান্ড কিপ মেটাল কন্ট্যাক্টস ড্রাই। তো এইটাতে জল ভরতে হবে, এইখানটায় ওপেন করে বোঝে, তাই তো জায়গাটাতে এইভাবে ওপেন করে এইখানটায় জল ভরতে হবে। তো সেই জলটা দিয়ে মোছা হবে। তবে এর সাথে এই মোছার এই যে ম্যাটগুলো কটা ফ্রি দিয়েছে বোধহয়, মোছার এই প্যাডগুলো, এই যে মাইক্রোফাইবার মপিং প্যাড। তো এটা খোলা হয়নি, খুলে দেখতে হবে। এর মধ্যে এই প্যাডগুলো এক্সট্রা কয়েকটা দিয়েছে। লাগাও এবার এটাকে, দেখার চেষ্টা করছি কোনটা কি। এখানে লাগাতে হবে। এইটাই চার্জিং কর, আর এইটা হচ্ছে সবুজ দুটো, চার্জিং স্টেশন। এটা একটা এক্সট্রা দিয়েছে চার্জিং স্টেশন, এটা এইভাবে থাকবে তাই তো? হ্যাঁ এরকম থাকবে। এই দুটো পয়েন্টে চার্জ হবে। এই দুটো পয়েন্ট চার্জিং পয়েন্ট, এটা একটা এক্সট্রা দিয়েছে লাগাবে। আর এইটা এর চার্জিং স্টেশন। এইগুলো একটা করে এক্সট্রা দিয়েছে। হ্যাঁ সবুজটা সবুজে যাবে, লালটা লালে যাবে। এখানে রং করা আছে, সবুজটা এই যে সবুজ রং, সবুজে লাগাতে হবে, লালটা লালে। আর এইগুলো একটা করে এক্সট্রা দিয়েছে, মানে দুটো লাল দুটো সবুজ দিয়েছে। লাগানো হয়ে গেল লালটা। পুশ করলে এটা লেগে যায়, তাই তো? স্কোয়ার আছে, স্কোয়ারে এখানে খাঁজের মধ্যে এটাকে ঢুকিয়ে পুশ করলে এটা লেগে যায়। লেগে গেছে। এটাও ঘুরে একটা চাকার মতো। এইখানে ব্রাশটাকে খোলার জন্য এই দুটো চেপে টানলি, আর এখানে একটা ব্রাশ দেওয়া আছে এভাবে। এটা ভ্যাকিউমের ব্রাশ। এটা দিকে কোনটা এখানে ঢুকে যাবে, কোনটাকে পাশে ঢুকিয়ে পুশ করলেই হয়ে যায়, তাই তো? এবার এই উপরের দিকে খাপটা, ব্যাস। এটাকে তুলতে হবে সবার আগে, পলিথিনটা হচ্ছে এইটাকে বার করতে হবে। এবার রেখে দে। এখানে ওদের ইনস্ট্রাকশন আছে না, এই পেপারটাতে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই তো রিমুভ প্রোটেক্টর, চার্জিং স্টেশনে দিতে বলেছে, ইনস্টল সাইড ব্রাশেস, হয়ে গেছে এই দুটো করা। এটাকে সেট করতে বলেছে। তারপর এটা কি, রিড দ্য ব্যাক, পেছনে কিছুটা লেখা আছে। বাকিগুলো আছে এখানে, এই এখান থেকে 1 2 3 4 5 হ্যাঁ 6 আর 7। এটা ফোনে কি করে ইনস্টল করতে অ্যাপ থেকে এটাকে এবার চালাতে যা। কিভাবে এটা বের করবে? এগুলো খুলে দেবো? হ্যাঁ, প্রোটেক্টর খুলতেই বলেছে। এখানে রিটার্ন করতে হবে। এইখানটা এইটা করলে খুলে যাবে তো এটা। হ্যাঁ এইবার এইটাই তো বলছিলাম যে এইটা দুটো দিয়েছে। এই যে এইটা খুললে, এভাবে খুললে এটা বেরিয়ে যায়। এটা দুটো দিয়েছে। আচ্ছা, এটা জল ভর্তির ট্যাঙ্কটা। এই জল ভর্তির এইটা দুখানা দিয়েছে, মানে একটা এক্সট্রা দিয়েছে। এইটা একটা। তখন মপিং করতে হবে, এইটা লাগিয়ে দিতে হবে। এটা মপিং এর জন্য আলাদা করে মপিং প্লেট। হ্যাঁ মপিং প্লেট এটা। তো এইটা আরো দিয়েছে নাকি এখানে? না, এই যেটা দিয়েছে সেটা হচ্ছে এই একটা এক্সট্রার উপর এখানে চিপকোনোর দিয়েছে এরকম টাইপের। আর এটা অরিজিনাল প্লেট। ওকে আই গট ইট। এবার এইটাকে প্রথমে লাগিয়ে দিই, এটা খুলেছিল। এইটাতে কখনো এরকম লাগানো থাকবে না? না, এটা তো ধুলো পরিষ্কার করার সময় কেন লাগানো? আচ্ছা ওকে ঠিক আছে। আর যেখানে ধুলো জমা হবে সেটা হচ্ছে সামনে, এটা একটু অন্য ধরনের সিস্টেম। ওকে, এই যেখানে হিঞ্জটা আছে, এই হিঞ্জটা দিয়ে উপরে তুলতে হবে, তুলে এই বক্সটাতে জমা হবে। এইটা ডাস্ট কালেক্টর। হ্যাঁ, এটা ডাস্ট কালেক্টর। ওকে, ঠিক আছে। ভালো সিস্টেম। এইটা না অন অফ এর একটা সুইচ আছে এখানে। এটা অফ লালটা, এটা হবে অন। আচ্ছা, অন তো অফ থাক, ঠিক আছে। ঠিক আছে, এটা এখানে ডাস্ট কালেক্টর। আর এই জিনিসটা আছে, এটা একটা সেকেন্ড এক্সট্রা দিয়েছে। এটা একটা ভালো জিনিস দিয়েছে, এক্সট্রা সবকিছুই একটা করে এক্সট্রা দিয়ে দিয়েছে, হুইচ ইজ গুড। খুব ভালো জিনিস। বেশি কস্ট কাটিং এর কথা মাথায় রাখেনি। ঠিক আছে, এটা খুব ভালো। আর এইটাতে স্ক্যান করতে হবে, আমি আমার ফোনটা স্ক্যান করে দিই। হ্যাঁ, এইখানে এইটা স্ক্যান করলে ফোনে চলবে, তাই তো? আমি করছি স্ক্যান। এইটা ইকো গ্যাস করে দাও। এই ইকো গ্যাস অ্যাপটা ইনস্টল করলে ওখান থেকে কন্ট্রোল করা যাবে। এই জিনিসটা খুব ভালো করেছে, তাই এটা উপর দিক থেকেই করা যাবে। করা যাবে। এইটা এসছে সাথে প্রমোশন অফারে।
হ্যাঁ, কেনার সময় একটা প্রমোশন অফার ছিল, তো তাতে বোধহয় এই মপিং প্যাডগুলো কয়েকটা ফ্রি এসছে। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগে এই দেশে, যে প্লাস্টিক ইউজ না করে এইগুলো ইউজ করে। হ্যাঁ, এটা পারেন। তবে আজকাল ইন্ডিয়াতে মিন্ত্রাতে শুরু হয়েছে। আরে বাহ, অনেকগুলো দিয়েছে না মপিং প্যাড? কটা দিয়েছে তো? লেখা থাকবে কোথাও। ডিসপোজেবল ক্লথ এই যে প্যাক অফ 25। বাপরে, 25টা মাইক্রোফাইবার মপিং। তবে এর সাথেও ছিল, এর সাথেও এইটা দিয়েছিল। এটাতে 10টা আছে আর ওটাতে 25টা। পুরোনোটা এতক্ষণ চলছিল, ওটাকে এবার চার্জে পাঠানো হয়ে গেছে। ওটাকে খুলে দাও, তারপর আমাদেরটা লাগানো হবে। খুলে এটা যা তাকে আবার ফেরত দিয়ে আসতে। হ্যাঁ, প্রায় 1-1.5 মাস আমাদের বাড়িতে থাকলো এটা। অফ করে, অফ হয়েছে এবার? হ্যাঁ, এটাকে রেখে দাও, দিয়ে আসতে হবে। এটা রিমোটটা ওর সাথেই রেখে দাও। ইউকে প্লাগ। খুলবো না, থাকবে আপাতত থাক, আগে ঠিকঠাক চলছে নাকি দেখি, তারপর তো তখন ওই ফিল্মগুলো ওঠাবে, না হলে আবার যদি রিটার্ন করতে হয় আরেক ঝামেলা। পেছনে তাই তো কর্ডটা। এর মাথা দিয়ে কুড়িয়ে নাও, এই যে এইভাবে লাগাও প্লাগটা। সুইচটা সবার আগে এটাকে ওয়াইফাইতে কানেক্ট করতে হবে। এখানে বোধহয় তোমাকে অ্যাকাউন্ট বানাতে হবে, তারপর হবে। নাম দিতে হবে, ইউকে হোম। স্টার্ট নাও। এখান থেকেই স্টার্ট আর পজ করা যাবে। মোটামুটি র্যান্ডামলি একটা বাড়ির ম্যাপ নিয়ে নিয়েছে, তাই তো? এবার ম্যাপটা তৈরি হবে। আচ্ছা, এখানে একটা অবস্ট্রাকল আছে বলে এইটা চলে এসছে আমাদের এটা। হ্যাঁ, হ্যাঁ, পুরো কাজটা দেখাচ্ছে এখানে। প্রথমবার চলার সময় পুরো বাড়ির ম্যাপটা এরকম ভাবে তৈরি হচ্ছে, কিভাবে ঘুরছে আর কোথান দিয়ে কোনখান দিয়ে গেছে সব দেখাচ্ছে। এখন ওই সোফার তলায় ঢুকেছে, দেওয়ালের পেছনটাতে ওটাও যাচ্ছে। ওখানটা কিছুটা অবস্ট্রাকল আছে, আটকে গেছে। আচ্ছা, এদিকে আসছে। আমাদের ওইটার থেকে ওখানে যেমন দুম দুম করে মারতো, এটা কিন্তু মারছে না। ক্যামেরা আছে না, ক্যামেরা আছে বলে মানে ধাক্কাটা কম খাচ্ছে। এই সাদা দাগ যেদিক দিয়ে যাচ্ছে সেই দিক দিয়ে এখন ক্লিনিং প্রসেস চলছে। ওখানটা কোনায় ঢুকে গেছে, ওপাশে বেরিয়ে যাবে। ওখানটা এনাফ জায়গা আছে। হ্যাঁ, ওইটাই দেখাচ্ছিল, ওখানে ঢুকে না। এইটা আছে, এইখানে জল ভরতে হবে, তো সেই জন্য খুলবো। আছে, খুলে গেল। ঠিক আছে, ঠিক আছে। আর ভরবো কি? ওটা
এটাকে মুছতে। এবার এই ইউজ অ্যান্ড থ্রো এই কাপড়টা এগুলো চ্যাট ওরকম ওঠার জন্য এগুলো। তো এটাকে প্রথমে আগে এইখানে লাগাতে হবে, তারপর এটা মপ হবে। এই জিনিসটা রিউজেবল, এটা 50টা ওয়াশের পর এটা ফেলা যাবে। এটা এরকম করলে উঠে যায় এইরকম। এবার এই বোর্ডটাকেও তলায় লাগাতে হবে, তাই তো? এইটার তলায়, জলের তলাতে। এইটাকে মেশিনে আটকাতে হবে। ডিটেক্ট করে না মপিং প্লেট বলে? শুধু মপিং করো? শুধু মপিং। কোন লেভেল করবে? 3টে লেভেল আছে। ড্রাই ওটা মানে প্রচুর জল। মিডিয়াম। সেটা মিডিয়ামে করেছিল। ঠিক আছে, ঠিক আছে। একবার করবে না দুবার করবে? একবার। ঠিক আছে, এবার করি। শুধু মুছছে কিন্তু নাকি ভ্যাকুয়াম প্লাস মোছা করে দেবে? ওই পাশটা দিয়ে বেরোতে পারবে? হ্যাঁ, জানি তো। ভ্যাকিউম তো ভালো করবেই জানতাম, চিন্তা ছিল এই মপিংটা নিয়ে। তবে যা দেখছি বেশ ভালোই মপ করছে তো মনে হয়। এই যে মুছে যাওয়ার পরে মেঝের ওপরে পরিষ্কারভাবে জলের দাগ বোঝা যাচ্ছে, তার মানে জল দিয়ে মোছা তো অন্তত হচ্ছে। ম্যাপে দেখুন কীভাবে ক্লিন করছে। এইদিকে এলো, এইটুকু জায়গা। আচ্ছা, নাইস ইয়ার। এই জায়গাটাও নিজে আগে অবস্ট্রাকেল দেখে নিয়েছে, সেই জন্য করছে না। হয়ে গেছে, এবারে ওর নিজের চার্জিং স্টেশনে চলে যাচ্ছে। আমার রোবট তো মনে হচ্ছে ঠিকঠাকই কাজ করলো, ঘরও বেশ ভালোই মুছলো মনে হচ্ছে। বেশ কিছুদিন নিজেরা ইউজ করি, তারপর যদি দেখি ঠিকঠাক আছে তাহলে ভাবছি বাড়িতে একটা করে কিনে দেবো। যে কোনো বাঙালি গৃহস্থ বাড়িতে এই ঘর পরিষ্কার একটা ঝামেলার কাজ, সেটা যদি কিছুটা হলেও কমে যায় মা বাবাদের অনেকটাই হেল্প হবে। রাতের ডিনারে আমাদের আজকে পিৎজা। চলুন আমরা রাতের ডিনার করি। ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম। নিচে কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই ব্লগ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ব্লগের নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি টিপে নোটিফিকেশনও অন করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।